Aji Handichal Surya Parag Bharat Sarkar Odisha Sarkar sob chuti ta satte apan mane mulyaban samay nashta kari aschanti ota aitihasik Dhauli Pahad jouti pai Odisha garva kare prithibire tinoti ghatana Rom dangare lakhe 20000 loko marthile ditiya huchi Dhauli Pahad juddhare Ashoka sahita lakhe urdhwa loko marthile daya nadi nali padi jaitala raktare sei Dhauli Pahad re shanti stupa kariba pai Dr. Mahatab ebo Radhanath Ratha gote meeting dakile ame 62 basia bijep kole chhatra Mahatab ko shishya hisab re ame ekatrit helu decision niya gala Japanese mane asi etei shanti stupa karibe prastav niya gala amman ko mato niya gala ebo karja arambha hala sei samay ru Dr. Mahatab Radhanath Ratha plantation mukhya ropan arambha kale Dhauli Pahad ame 62 masiya ru 77 ru mu setika se anchal re MLA heli Dhauli sa Sisupal thila Jatani re ame mukhya ropan kariba Dhauli chari paka gote boundary kariba archaeology ki dhari se mandir develop kariba tala mandir develop kariba buddhist ka mahala setare japan jo karigar sob astele engineer karigar se ama anchal local loko akurasa cha jolikya biscuit pauru de kalju sob bikri karanti taku badai kiri taku cabin sob bhangi dele ame mahatangu sakhyat kalu sar kon ye 77 masiya mote kahile mahatab ji surendra tama ghara nuha eti e pahad tamar e mati tamar ya izzat rakhya karya hala tamar sei prerana jai japani jo hoga naga pita pitilu se jo cabin tale ina padichi jo dokani sei bane ତାକୁ ବଛେଇ ଦିଆ ସେଇ ଅଞ୍ଚଳର ଲୋକ ସେମାନେ ବଛ ହେଇଛି ୟା ଭିତରେ ଦୁନିଆ ପ୍ରକାର ଝାମଲା ଜାପାନିଜ୍ କଲେ ମୁଁ ମହତାବ ଜୀଙ୍କ ଦୃଷ୍ଟି ଆକର୍ଷଣ କଲି ଏମଏଲଏ ହିସାବରେ ମୁଁ କହିଲି ସାର୍ କ'ଣ କରିବା ନା କ'ଣ ଚାହୁଁଛ ତୁମେ ମୁଁ କହିଲି ଧଉଳି ପାହାଡ଼କୁ ଆମେ ଜାପାନିଜ୍କି ଦେଇଦେବା ଟୋଟାଲ ଆମେ ରଖିବାନି ନା କ'ଣ କହୁଛ ମୁଁ କହିଲି ଗୋଟେ ମନ୍ଦିର କରିବା ନା ଯା ଡିପି ତ୍ରିପାଠୀ ଆର୍ଡି ସେକ୍ରେଟେରୀ ଥାନ୍ତି ସୁଧାଂଶୁ ମୋହନ ପଟ୍ଟନାୟକ ଚିଫ୍ ସେକ୍ରେଟେରୀ ତାଙ୍କୁ ଡକାଗଲା ତାଙ୍କର ଯେମିତି ରୋଡ୍ ହେଇଛି ଜାପାନଙ୍କର ସେ ଜାପାନ ପଇସାରେ ହେଇଛି ଶାନ୍ତି ସ୍ତୁପକୁ ଆମର ସେମିତି ରୋଡ୍ ହେଇଛି ମନ୍ଦିର ମନ୍ଦିରକୁ ଏବଂ ମନ୍ଦିର ଉଠି ଚାଲିଲା ମନ୍ଦିର କମ୍ପ୍ଲିଟ୍ ହେଇଗଲା ଏ ଯେଉଁ ମଡର୍ଣ୍ଣାଇଜେସନ୍ ହେଉଛି 50 ବର୍ଷ ପୂର୍ତ୍ତି ନବୀନ ବାବୁ ଧନ୍ୟବାଦ ସୁରେଶ ମହାପାତ୍ର ଚିଫ୍ ସେକ୍ରେଟେରୀ ତମେ ଯାଇଥିଲ ସୁପରଭିଜନ୍ କରିବା ପାଇଁ କ'ଣ କରୁଥିଲ କ'ଣ କରୁଥିଲ ତମେ ଶାନ୍ତି ସ୍ତୁପ ଚାରିପାଖ ଯେଉଁ ଯେଉଁ ଗଛ ତମେ ପତିଥିଲ ନବୀନ ବାବୁ ପତିଥିଲେ ହା ପୋତିଆ ଲୋକ ଆମେ ବଞ୍ଚିଛୁ 62 ବସିଆରୁ ମହତାବ ରାଧାନାଥ ରଥଙ୍କୁ ଧରି ପୋତା ହେଇଛି ତମେ କାଟିଦେଲ ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ଯିବେ ଉପରକୁ ଗୋଟେ ଲିଫ୍ଟ ଘର ଲାଗିଛି 55 ଲକ୍ଷ ଖର୍ଚ୍ଚ ହେଇଛି କାରଣ ଏ ପାହାଚ ଚଢ଼ିକି ଯାଇପାରିବେନି ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀଙ୍କ ସ୍ୱାସ୍ଥ୍ୟ କାରଣରୁ ଯାହା ହଉ ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ
তোম স্বাস্থ্য কারণ রু তোম অফিসর চামচা মানে আম লোক মানে পাই বুড়া বুড়ি এবং হ্যান্ডিক্রাফ্ট পাই সে লিফটা সারি দেব উঠাইব নি সেমতি রহিব যদি লিফট উঠাইব বিরাট গন্ডগোল করিব আমি এবং আজ মু যাইছিল লোক মানক অনুরোধ রক্ষা করে চারিআড় গছ কাটিছন্তি খুঁটা করে দিয়েছেন মূল কাটি দিয়েছেন খুঁটা চারিপাখ যাক সে তো গছ পাহাড় তো লা তোম বাউন্ডারি ভিতরে নুহ কাই কাটিল প্রমোশন পাই না এক্সটেনশন পাই লজ্জা লাগুনি সেইঠে ধবলেশ্বর মন্দির পাহাড় উপরে টঙ্কাটা খরচ নাই সেইঠে গোটে পটিয়ারা জমাইবা পাই মুখ্যমন্ত্রী তবে গল রুম তবে দেড় ঘন্টা দুই ঘন্টা লাইন রহি ফাদর কু মিট কল ধর্ম বিরাট মুখ্যমন্ত্রী মসজিদ গল ঘন্টায় ঠিয়া হয়েকি সর্বধর্ম মৌড়মণি মুখ্যমন্ত্রী এই যে জাপানি পাই এত পয়সা খরচ হয়েছে আসছেন ইন্ডিয়ার 1200 ইন্ডিয়া বাহার আসছেন 600 প্রায় 2000 অতিথি ডাকুছেন যদি বাহার অতিথি ন আসি থাকে মুখ্যমন্ত্রী চিফ সেক্রেটারি সুরেশ মহাপাত্র ডিজি পুলিশ বিরাট যুদ্ধ হইতান্তা অশোক সহিত যুদ্ধ ভিয়া ধর্মর যুদ্ধ হইতান্তা যেহেতু ইন্টারন্যাশনাল উদ্দিষ্টি আসছন্তি আমি চুপ রহবু আমি চুপ রহবু ওল্টো লোক একাঠি হয়ে সমর্থনা দেই রাজ্যর সম্মান রাখিবু মুখ্যমন্ত্রী মহোদয় চিফ সেক্রেটারি ডিজি তুমি যেভাবে ভাবে গছ কাটিছ এই যে সাউ সুদর্শন সাউ হয়ে সাউ তুমি পাইছ আওয়ার্ড পাইছ পদ্মশ্রী পাইছ পদ্মভূষণ পাইছ আমি গর্ব ওড়িয়া জন কলাকার হিসাবে এ তুমি কাই গছ কাটিল আম লোক কালি আপত্তি করে যুক্তি করছেন দেখাইবে না কিন্তু মো ইচ্ছা মুন্ডের বাড় রহবনি সুদর্শন সাউ আজিঠু যদি গোটে পত্র তুমি ছিন্দাইব তোম মুন্ডের বাড় রাখবুনি আমি এ মাটি আমার এ পাহাড় আমার আমার পিতৃপুরুষ মরিছেন সেটে সুদর্শন সাউ তুমি আর্টরে পৃথিবীর না করছ তুমি গছ কটার একদম জিরো লোক তল লোক দ্বিতীয় সুরেশ মহাপাত্র তুমি বুলিকি আসিল কোনটা করছ অধিকা এ 22 বর্ষে কম করছে এ তাঙ্কর 50 বর্ষ পূর্তি যেমতি যাইতল ফরেন ওপক পাখ যাইতল আমার মুসলিম ধর্মপীঠ যাইতল এটে সেমতি বুদ্ধিষ্টকে দেখাই দেখছ যে মু গোটে বিরাট সবু ধর্মর মুখ্যমন্ত্রী যা হো 50 বছর পূর্তি না রে গুড়ে কাম হয়ে যাইছে হয়ে যাও ওয়েলকাম লিফ্ট পঞ্চাব উপরকু যাই পারিব নি বসাইছ 55 লক্ষ সে রহব যে বুড়া বুড়ি টুরিস্ট আসবে এবং হ্যান্ডিক্রাফ্ট আসবে সেইতরে যাবে তার ব্যবস্থা করিবে সেমতি ন উঠে লাইট নাহি লাইটিং কর পিবা পানি আমি করি সারিছ আগুরু লাইট করতরি সে লাইট বন্ধ হয়ে যাইছি রাস্তা আগুরু আমি করছু এইটা টিকে চূর্ণ বলি দিও ধলা হলদিয়া বলি দিও আউ চারিয়ারে নেলি বলনি স্কুলের যেমতি বলুছ সেভলিয়া করনি তিরঙ্গ চিহ্ন দিও সবু গছরে এ ভারত মাটি ওড়িশা মাটি কলিঙ্গ মাটি আউ যদি গছ কটা হুয়ে সুরেশ মহাপাত্র দেখিবে আপন আম পিতৃপুরুষ যুদ্ধ করেছিলে মরিছিলে আমি বি বাধ্য হয়ে নঙ্গলা হয়ে বাহারিবু যদি আ পত্রটে তোলা যায় কটা যায় আজিঠু যদি গছ কটা যায় ঘোর বিরোধ করিবু
এবং যৌ দোকানি বঞ্চাইকি রকিছেন সে পাহাড়ের মর্যাদা পানি টিকে চা টিকে আকুরুষ চা জলখিয়া ফলিখিয়া তাকে থইথান করাগ তাকে কিছু ব্যবস্থা এপর্যন্ত হয়নি সেই তলে পড়ি সে রোড কড়ে পড়ি সেই মুহরে পড়ি বাকি লাস্ট ধবলেশ্বর মন্দিরের সৌন্দর্যকরণ কর কেদার গৌরী অবস্থা শোচনীয় পাণ্ডিয়ান চারিআড়ে পশি যাওছ তুমি পরিশ্রিয়া যা গাঁ হচ্ছে পরিশ্রিয়া যাওয়া যেত সময় কেদার গৌরী এ কিছু করে পার বিশ্ব প্রসিদ্ধ পোখরী পোকরাকে সালু বাঁধু তা আগে লোক ঘর করছেন ভাঙ্গি পার এটা চালু তুমি হ্যাঁ কিছু নাই আমি মরি যাওছু চিঠিবান সম্পত্তি আমার জগন্নাথ না ক্যাবিনেটের পাশ হলা অয় পাণ্ডিয়ান কি নৌটো সে কাহ হ্যাঁ এই পাখের জটনী যাইপার আউ দেড় বর্ষ কেতে পতিহারা করিয়া কথা করি যাও আমি ধৈর্য ধরে রোছু তুমি পাণ্ডিয়ান নথব নবীন নথিব মুখ্যমন্ত্রী সবুবেলে তুমি তব চিরদিন মুখ্যমন্ত্রী তুমি ভাবুছ কেতে গলি তোম বাবা ওকে আমি অছু আমি লোক কাম করছু এটি লোক বি আমার সাথে অনেক আমি কেবে লোক কৌশি ঝামলা করা গন্ডগোল করা অপ্রীতির ঘটনা করা সরকার সম্পত্তি নষ্ট করা মো জীবনের ছাত্র জীবন আজ পর্যন্ত করিনু কিন্তু ধৌড়ি পাহাড়ে আজ যদি গছ কটা যায় বিহিত কার্য অনুষ্ঠান নবু আমি কি সাহু সুদর্শন সাহু কালি বউ লোক সহ ঝামলা করছি লোক সহ মু কাটিবি মোর কে কম করব করব বাড় রাখবুনি মুন্ডের তোমার সুদর্শন সাহু গোটে বাড় আউ নথব পানি আউ দরকার পড়বনি আজ এইটি আমি ডাকিছু মু আশা করছি হে ওড়িশাবাসী হে ওড়িশা সরকার নবীন পট্টনায়ক চিফ সেক্রেটারি আউ গছ নকাটি সে মানে যেমতি লিফ্টটা চিরদিন রহব লাইটিং আউ সে গ্রানাইট গুড়াক উপরে পকাই দিও লোক তাতিকি গোড় ফোটকা হয়ে কে পকাইল কোণ হাতুর তোমার দৌছ ভাল পথর পকাইলনি তাতি হয়ে নথান্তা টুরিস্ট মানে যাওয়া পাই হ্যাঁ তুমি গ্রানাইট গুড়া পকাইছ তুমি নিজে চাল নবীন বাবু চালিকে সুরেশ মহাপাত্র এই না এগারোটা বারটা বাজছি তুমি চাল তাপরে আমি জাঁয়া কাড়ুয়া চিফ সেক্রেটারি তুমি কাড়ুয়া সুদর্শন সাহু আর্টিস্ট তুমি তেমন তার সংশোধন করবে ধবলেশ্বর মন্দিরর সর্বাঙ্গীন উন্নতি করা আপনার জরিয়া ওড়িশা সরকার নিবেদন করি।